হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার বাইকের হ্যান্ডেলবার আর লুকিং গ্লাসের মধ্যে আমি সামান্য ২টা মডিফিকেশন করেছি। যে ২টা মডিফিকেশন সম্পর্কে আসলে অনেকে আমাকে জিজ্ঞেস করে বা অনেকে জানতে চায় এগুলো আমি কেন করিয়েছি বা এগুলোর সুবিধা অসুবিধাগুলো কী। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমার বাইকের হ্যান্ডেলবারের মধ্যে এবং লুকিং গ্লাসের মধ্যে আমি যে ২টা মডিফিকেশন করেছি, এই ২টা মডিফিকেশন আমি কেন করেছি আর এই ২টা মডিফিকেশন করার কারণে আমি কী কী সুবিধা পাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পরিচিত সেই আমার পাগলা ঘোড়া। তো আমার পাগলা ঘোড়াটার মধ্যে আমি 2টা মডিফিকেশন করিয়েছি, ছোটো ছোটো 2টা মডিফিকেশন অনেক আগেই করিয়েছি। তো অনেক বাইকের আসলে কিউরিসিটি ভাবেই হোক আর বা কৌতূহলীভাবেই হোক আর যে কোনোভাবেই হোক তারা এই ব্যাপারটা সম্পর্কে জানতে চায় যে আমি এই 2টা মডিফিকেশন কী জন্য করিয়েছি। তো ফার্স্টে আমি দেখাই হ্যান্ডেলবারের মডিফিকেশনের ব্যাপারে। তো আমার বাইকের হ্যান্ডেলবার যেটা আছে সেটার মধ্যে হচ্ছে যে সুজুকি জিক্সার মনোটোন বাইক এটা। তো এই বাইকের হ্যান্ডেলবারে কিন্তু নর্মালি এটা প্লাস্টিকের এখানে গুটলি দেওয়া থাকে, যে গুটলিটা আসলে তেমন কোনো কাজের না। হ্যাঁ, হালকা একটু স্ক্র্যাচ পড়তে পারে বা ভেঙে বাইকটা যদি কখনো কাত হয়ে পড়ে যায় তাহলে কিন্তু গুটলি নষ্ট হয়ে যেতে পারে। তো গুটলির আসলে মূল কাজটা কি? গুটলির আসলে মূল কাজ হচ্ছে যে বাইকের হ্যান্ডেলটাকে স্টেবল রাখা, যাতে করে হাই স্পিডে বা অনেক বেশি গতিতে বা একটু হালকা ভাঙাচোরা রাস্তার মধ্যে বাইকের হ্যান্ডেলটা স্টেবল থাকে। তো যে ধরনের গুটলিটা এখানে দেওয়া ছিল সেই গুটলিটা আসলে আমি ওই কাজটা করতে পারতাম না। এটাকে আপনারা গুটলি বলেন না কি বলেন আমি জানি না। অনেকে আবার হ্যান্ডেল বার ইন্ট বলেও চিনে থাকেন। তো আমরা নর্মালি যারা বাইকার আছি বা যারা বাইক চালাই তারা আসলে গুটলিই বলি এটাকে। তো আমি হচ্ছে যে এখানে ২টা একটা এই পাশে একটা ওই পাশে ২টা গুটলি লাগিয়ে নিয়েছি। ২টা হচ্ছে মেটালের এবং ২টা হচ্ছে ভালো। আমার কাছে ধরে যখন দেখলাম তখন আমার কাছে ভালো ওয়েট মনে হয়েছে জিনিসগুলা। তো ওয়েট দেখে আমি লাগিয়েছিলাম। তো লাগানোর ফলে এখন আমার বাইকের হ্যান্ডেলটা হচ্ছে যে আমি আগের চাইতে বেশি স্টেবল পাই। অনেক বেশি স্পিডের মধ্যেও আমার বাইকের হ্যান্ডেলটা তেমন একটা মানে ঝাঁকুনি বা কাঁপাকাঁপি ভাইব্রেশন অনুভব করি না আমি। যে কারণে আমার কাছে মনে হয়েছে যে হ্যান্ডেলবারের মধ্যে গুটলি বা হ্যান্ডেলবার ইন্ট লাগানোটা আসলে একটা আমার কাছে ভালো সিদ্ধান্ত ছিল। তো এটার ব্যাপারে গেল। তো হচ্ছে আরেকটা হচ্ছে যে আমার বাইকের লুকিং গ্লাসের মধ্যে আমি এক্সট্রা হচ্ছে যে একটা গোল সার্কেল মিরর লাগিয়ে নিয়েছি। এটাকে কী মিরর বলে আমি আসলে ঠিক নামটা অরিজিনালি জানি না। আমি বাইকের শোরুমে গিয়েছিলাম বা একটা বাইকের দোকানে গিয়েছিলাম, যেখানে গিয়ে আমার কাছে আমার গ্লাস দুটো ভালো লেগেছিল এবং আমি শখের বশেই বলতে পারেন লাগিয়েছিলাম। কিন্তু লাগানোর পর এটার যে ইউজেস বা এটার যে ব্যবহার উপযোগিতা সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে দেখেন, এখানে হচ্ছে যে আমি যখন বাইকের সিটের মধ্যে বসার পর হচ্ছে যে আমি কিন্তু অনেক সময় একটা বাইকের কিন্তু মিরর দিয়া সম্পূর্ণটা পিছনের রিয়ার ভিউ পুরোটা কিন্তু কাভার করা কখনোই সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় যে অনেক ব্লাইন্ড স্পট থাকে, যে ব্লাইন্ড স্পটগুলো কিন্তু আমার এই মিরর দিয়ে আমি কাভার করতে পারতেছি। তার কারণ হচ্ছে যে এই মিররটা কিন্তু 360 ডিগ্রি মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সব দিকে ঘোরানো যায়। হ্যাঁ, যে কারণ হচ্ছে যে আমি যে কোনো অ্যাঙ্গেলের ভিউ কিন্তু এই মিরর দিয়ে পাচ্ছি। যেমন ধরেন অনেক সময় জ্যামের মধ্যে যখন আমরা বাইক চালাই, মানে শহরে যখন বাইক চালাই, তখন কিন্তু দেখা যাচ্ছে আমার বাইকের যে পিছনে একদম সরাসরি পিছনের যে অংশটা থাকে সেই অংশের পিছনে কি আছে বা কি অটো আছে না রিক্সা আছে বা কোনো যানবাহন আছে কিনা বা বাইকটা ব্যাকে দিলে কোনো সমস্যা হবে কিনা, সেটা কিন্তু আমরা রিয়ার ভিউ মিরর বা নর্মাল যে মিরর থাকে সেই মিরর দিয়ে কিন্তু আমরা দেখতে পারি না, কারণ এটা কিন্তু আমাদের ব্লাইন্ড স্পট থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমি মিররটাকে হালকা একটু নিচে দিয়ে ঘুরিয়ে রাখি তাহলে দেখতে পাচ্ছেন আমার বাইকের কিন্তু একদম সরাসরি পিছনে কি আছে আমি কিন্তু সবটাই দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে মিররের মধ্যে সবটা দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে আমার এই জ্যামের মধ্যে বাইক চালাতে গেলে আমার এটা একটা হেল্প করে। তাছাড়াও যখন আমি হাইওয়েতে বাইক চালাই তখনও কিন্তু আমার এই মিররটা ভালোই কাজ করে। কারণ হচ্ছে যখন হাইওয়েতে বাইক চালাই তখন যখন আমি একটু হালকা এদিকে দিয়ে রাখি, মানে আমার দিকে যখন বাইকটা ঘুরে রাখি এই মিররটা, তখন কিন্তু আমার পিছনে যে ব্লাইন্ড স্পটটা থাকে সেটাও কিন্তু আমাকে এটা কভার দিয়ে দিচ্ছে। যে ক্ষেত্রে আসলে পিছন থেকে কোনো দ্রুত গতিতে কোনো বাইক আসতেছে কিনা বা দ্রুত গতিতে কোনো গাড়ি আসতেছে কিনা সেটাও আমি দেখতে পারি, বা আমাকে ওকে ওভারটেক করতেছে কিনা সেটা যখন আমার এই মিররে কাজ করতেছে না বা এই মিরর যখন ব্লাইন্ড স্পট দেখাচ্ছে তখন ওই ব্লাইন্ড স্পটটাকে কভার দেওয়ার জন্য কিন্তু এই মিররটাকে আমাকে সেই লেভেলের ভালো লেভেলের সাপোর্ট দিচ্ছে। যে কারণে আসলে আমি 2টা মডিফিকেশন করিয়েছি এবং 2টা মডিফিকেশন করার কারণে কিন্তু আমি আমার এই 2টা মডিফিকেশন আমার কাছে মনে হচ্ছে আমার পয়সা উসুল। আপনারা চাইলে এই ধরনের মোটিভেশন করতে পারেন আপনার যদি ইচ্ছা হয় বা আপনার যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন। যদি আপনার বাইকের হ্যান্ডেলবারের ভাইব্রেশন ফিল করেন তাহলে আপনার হ্যান্ডেলবারের গুটি লাগাতে পারেন একটু ওয়েট দেখে, একটু বেশি ওজন দেখে। আর যদি আপনার রিয়ার ভিউ মিররের মধ্যে কোনো প্রকারের ঝামেলা মনে হয় বা পিছনের আপনার ব্লাইন্ড স্পটগুলো কভার করতে চান তাহলে এই ধরনের হচ্ছে যে সার্কেল মিরর বা 360 ডিগ্রি মিরর আপনারা লাগিয়ে নিতে পারেন। মিররগুলো ভালো, আমার কাছে খুব ভালোই মনে হয়েছে। তো এইগুলোর ছিল আজকের ভিডিও। তো এই 2টা মডিফিকেশনের কথা আমাকে জিজ্ঞেস করেন, বিভিন্ন কমেন্টসেও জিজ্ঞেস করেন, আবার ফেস টু ফেস দেখা হলেও জিজ্ঞেস করেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই 2টা মিররের বা 2টা মডিফিকেশনের কাজ কী আর হচ্ছে হ্যান্ডেলবার এন্ডার যে কী জন্য লাগিয়েছি সেটাও আজকে আপনাদের বর্ণনা করে দিলাম বা বলে দিলাম। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দেবেন। আর যদি ফেসবুক থেকে এই ধরনের ভিডিও দেখে থাকেন তাহলে ফেসবুকের পেজটাকে লাইক দেবেন, ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।